এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনবে যারা, তোমাদের ঋণ কোনদিন শোধ হবে না, না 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 শোধ হবে না। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে 7 কোটি মানুষের জীবনের সন্ধান আনলে যারা, সে দানের মহিমা কোনদিন ম্লান হবে না, না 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 ম্লান হবে না। আপনাদের গভীর শ্রদ্ধা নিবেদন করছি, আমরা দোয়া করছি তাদের আত্মসাতে লাভ করুক এবং এই প্রসঙ্গে তার পরিবারের অন্যান্য সবাই মুক্তিযোদ্ধা বিশেষ করে বিষয়ের কথা বলে নিরায় আমি করেছি। সবাইকে এই পরিবারের সবাইকে আমার গভীর শ্রদ্ধা জানিয়ে আমি এখানেই আমি শেষ করছি। আসলে বক্তব্য দেওয়ার জন্য করেছিলাম, আমার অন্তরে অন্তঃস্থ শ্রদ্ধা এবং দোয়া জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জ্যেষ্ঠ সহযোগিতা এবং সুবিধা শহীদ নুরুল আমিন খান সাহেবের সাথে আমার পরিচয় সামান্য অল্পক্ষণের জন্য হলেও এটা আমার মনে আছে, কারণ আমি তখন গোয়ালন্দের এদিকেও ছিলাম, যদিও হেডকোয়ার্টার ছিল রাজবাড়ী, তখন এদিকেও গোয়ালন্দ করা হচ্ছে। উনি বরিশাল থেকে আসছিলেন এবং আমরা ফেরিতে একসাথে ছিলাম, আমি, আমার স্ত্রী নুরুল আমিন খান সাহেব এবং তার স্ত্রী। ঘণ্টাখানেক বোধ আমরা একসাথে ছিলাম। এই জীবনে তার সাথে প্রথম এবং শেষ আলাপের সুযোগ, কিন্তু তার সেই চারিত্রিক মাধুর্য, তার সেই সুন্দর অবয়ব আমার মনে যে দাগ কেটেছিল, আমার এবং আমার স্ত্রী উভয়েরই তো মনে আছে। আজকেও আমার আসার আগে আমার সহকর্মীর সঙ্গে কথা বলছিলাম, বলে যে হ্যাঁ আমার মনে আছে সেই ফেরিতে একসাথে কথা বলা। আমি অত্যন্ত খুশি হয়েছি যে আজকে আসার সুযোগ পেয়েছি। আমাকে মরহুমের ছেলে শাহেদ আমিন আমাকে বলেছে, ওনার অনুরোধ আমাদের সাইটুল সহকর্মী সে আমাকে বলেছে। এবং এই সাথে একটা না বলে পারছি না, আমার ব্যাচমেট শহীদ শামসুদ্দিন যিনি সিরাজগঞ্জের রেডিও ছিলেন, গতকাল ছিল তার। আমরা যদি আমাদের এই যারা বিভিন্নভাবে শাহাদত বরণ করেছেন তাদের স্মরণ করি, তাহলে হয়তো আমাদের সেই মুক্তিযুদ্ধের চেতনাকে আমরা কিছুটা হলেও ফিরে পাবো। তার পরিবারের সবাই মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। জ্যেষ্ঠ সহকর্মীবৃন্দ এবং কনিষ্ঠ সহকর্মীবৃন্দ, একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, ওরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যার নদী জল ফুলে ফলে মোর স্বপ্ন আঁকা, যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যে দেশের নীল অম্বরে মন মেলছে পাখা, সারাটি জনম সে মাটির দানে বক্ষ ভরি, ওরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, ওরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ করি, মোরা
মোরা নতুন একটি গানের জন্য যুদ্ধ করি, মোরা একখানা ভালো ছবির জন্য যুদ্ধ করি, মোরা সারা বিশ্বের শান্তি বাজাতে আজকে লড়ি। নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ করি, নতুন একটি গানের জন্য যুদ্ধ করি। যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে, যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে, যে শিশুর মায়া হাসিতে আমার বিশ্ব ভোলে, যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে, যে গৃহ কপট সুখ স্বর্গের দুয়ার খোলে, সেই শান্তির শিবির বাঁচাতে শপথ করি। ওরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, ওরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, ওরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, ওরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, ওরা করি না ভয়, অসতের ছায়ে যেন রাখাল